আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের অসংখ্য লাইকস এবং কমেন্টসের জন্য অনেক অনেক শুকরিয়া। আপনাদের কমেন্টসে অনেকেই জানতে চেয়েছেন যে এখন 9H100 বা এখন অন্য কোনো মডেল অথবা যেগুলো অ্যাকশন ক্যামে আপনার মাইক্রোফোন সেট করা থাকে না বা সেট হয় না, সেগুলোকে কিভাবে বিল্ড করা যায়। তো আপনাদের এই প্রশ্নের প্রেক্ষিতে আমি একটি নতুন ভিডিও আপলোড করতেছি। আপনারা সকলেই জানেন যে 9H100-এ আপনার মাইক্রোফোন সেট করা থাকে না, এই জন্য অনেকে ভয়েস একটু সমস্যা হয়। তাই আমি আমার এখন এই 9H100-এ আপনার মাইক্রোফোন সেট করছি এক ভাইয়ের মাধ্যমে। তো অনেকেই শুনতে চাচ্ছেন যে এটা কোয়ালিটি কেমন, বিল্ড কোয়ালিটি কেমন, যে এটা বিল্ড করে দিছে তার কাজের দক্ষ কীরকম। আশা করি এই ভিডিওটির মাধ্যমে সকলেই জানতে পারবেন। তাছাড়া আপনারা আমি যারা দিয়ে করেছি তার মাধ্যমে অথবা যে কোনো মোবাইল সার্ভিসিংয়ের দোকানেও গিয়ে আপনারা এই জিনিসটা বিল্ড করতে পারবেন। বাট কাজের কোয়ালিটি কীরকম হয় সেটা আমার জানা নেই। সো আমি রেকমেন্ড করব অবশ্যই আপনারা একজন দক্ষ মানুষের কাছে যাবেন যে আপনাকে এটা ভালো করে বিল্ড করে দিতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমি যেখান থেকে করেছি সেখানে যাবেন। আর সেটা হচ্ছে যে আজিমপুর কবরস্থান সংলগ্ন আজিমপুর সুপার মার্কেট, যে কবরস্থান মার্কেট যে আছে সেখানে দোকান নাম্বার 33 নাম্বার। আপনারা তাইজুল ভাইয়ের থেকে আপনারা অবশ্যই বিল করে নেবেন, কারণ তার এক্সপিরিয়েন্স লেভেল ভালো এবং কাছের যে দক্ষ সেটা আমি অনেক মুগ্ধ। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে বুঝতে পারবেন, তাহলে পরে একটা ভালো একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এই জন্য ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
halo check, external microphone check, final fitting checks, waterproof catching and fitting check, halo 1 2 3 4 5 6 7 8, EkEN H9R, external microphone check, voice check, sound clear resolution check, halo check, halo 1 2 3 4 5 6 7 8, EkEN H9R, external microphone check, final check, halo check, halo. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখলেন আমার এখন 9HR আমি মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। এখন জানি না কীরকম আওয়াজ আসতেছে, বাট কাজ দেখলাম তাজুল ভাইয়ের কাজ খুবই পারফেক্ট এবং খুবই সুন্দরভাবে কাজগুলি করলো। কাজ দেখে আমি মুগ্ধ। আশা করি যাদের এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই তাজুল ভাইয়ের যোগাযোগ করবেন এবং আমার এই ব্লগটা অনেকেরই কাজে লাগতে পারে। সো পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটা ভালো পাবেন। আর হচ্ছে যাদের এই ধরনের অনেক সমস্যা আছে, অনেক যারা অ্যাকশন ক্যাম ইউজ করেন, যাদের এরকম মাইক্রোফোনের অপশনটা নাই, তারাও শুধু যে এখন তারা না, সবাই এই জিনিসটা সমাধান করতে পারবেন। আশা করি তাজুল ভাইয়ের কাছে গেলে পাবেন ইনশাআল্লাহ। তাজুল ভাইয়ের থেকে আমি কাজটা করালাম, আমার কাছে খুব ভালো লাগছে, কাজটা খুব সুন্দর ফিনিশিং কাজ করছে। আর আসলে অনেকে ইলেকট্রনিক জিনিস মানে কাজ করে মোটামুটি, কিন্তু তাজুল ভাইয়ের কাছে যেটা মনে হচ্ছে যে না, সে একটা প্রফেশনালভাবে কাজটা করছে। কারণ সে এই নিয়ে আমার মনে হয় আরও 50টার উপরে ক্যামেরার কাজ করছে। সো তার বুঝতেই পারতেছেন যেহেতু অনেক বেশি কাজ করে ফেলছে, সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন যে তার কাজগুলো পারফেক্ট হওয়ার অনেক অপশন আছে। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। প্লিজ ভিডিওটা ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।